তেগাল আজকে মন দিয়ে কাজ করছে, কড়াইশুঁটি ছাড়াতে বসিয়ে দিয়েছি। নিজের জন্মদিনের কাজ নিজেই করছে। আর এই যে ব্রেকফাস্ট এসে গেছে, বাবাই স্পেশাল ব্রেকফাস্ট, রুটি বেগুন ভাজা। তো চলো ব্রেকফাস্ট করে নাও, যাও হাত ধুয়ে এসো। আর সাথে কেক কালকের। আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে আর তখন বাবা এনেছে কচুরি। কি করব, মা দিদা বাড়িতে নিয়ে যাই, ভাগাভাগি করে খেয়ে নেব সবাই। স্ট্রেস বাস্টার। মেয়ের জন্মদিনে আমি জিলিপি খাবো। অমিত্তি না অমৃতি। ছোট থেকে অমিত্তি বলে এসেছি, এটাকে যদি এখন অমৃতি বলি মনেই হবে না এটা অমৃতি। দারুণ। রান্না করতে করতে মিষ্টি খাও, এনার্জি বাড়াও। এনার্জি আরো লস হয়ে যাবে এইটুকুনি জায়গায় আমি যে কিভাবে কি করব আমি জানি। এক গামলা জল ভরে রেখেছি আজকে, জলের কমি নেই। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, আলুর দম হবে। এই যে বার্থডে গার্ল গিফট নিয়ে এসছে, সকাল থেকে বাড়ি নেই, আমি একা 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 একা। দেখি পিছন ঘোর, এই পিছন ঘোর বলছি, যা পিছন ঘোর না, মানে পিছনে যা। এই হচ্ছে বার্থডে গার্লের মর্নিং লুক। আজকে আমার এখানে লাঞ্চ, ভাত ঘি এখানে গলে গেছে, স্যালাডের মধ্যে শসা টমেটো, মানে ভাজা আছে বিনস আলু ফুলকপি ক্যাপসিকাম গাজর আর মাছ। এখানে আছে মাছের ঝোল আর চাটনি, টমেটো চাটনি, দারুণ। বার্থডে গার্লের বিকেলের, এটা বিকেলের ড্রেস, আর তার এটা এই ড্রেসটা দাদুর খুব ভাল লেগেছে। দাদুর এই যে দাদুর খুব ভাল লেগেছে আজকে। কেক হওয়ারই কথা ছিল না, সেখানে দুটো কেক চলে এসছে। হ্যাঁ, নাসিব আপনা আপনা হয়ে গেছে। আচ্ছা দে, আমাকে দে, আমাকে দে। দুটো কেক আছে, মোমবাতি নেই একটা। বড় মোমবাতি ছোট করে।
এই হচ্ছে আজকের, এটা মেনু, এটাই নয় আরও আছে মেনু যেটা পরে দেখাবো, বাট বাবাই এখন এটাই খাবে। এখন বাবাইকে এটা দিয়ে দিই। সকাল থেকে এত ব্যস্ত যে আমি একটা ভিডিও করতে পারিনি, একা হাতে হয় না আসলে, কিছুই না, তবু 4-5 রকমের রান্না করলে না একটু ইয়ে হয়ে যায়। তো এই হচ্ছে ওর ডিনার, ও করুক। ওই ঘরে বাবা এসছে আর দাদা এসছে, ওরা খাচ্ছে, খাক, তারপরে ও খাক ওখানে গিয়ে, পরে আমি আর ভিডিও ক্যামেরা নিয়ে যাচ্ছি না, ওরা শান্তি করে খাক আগে। হ্যাঁ, ওখানে মেশো এসছে, মানে আমার জামাইবাবু এসছে, সবাই এসছে। এখন আমি মায়েদেরটা দিয়ে আসি। গুড মর্নিং, আজকে বার্থডে নেক্সট ডে, বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি, এখন বাজে 10টা, ঘুম থেকে উঠেছি। তো এখন ওকে দেবো ব্রেকফাস্ট। আর জন্মদিনের পরের দিন না বাসি পায়েস কেক খাওয়ার মজাই আলাদা। আর বাচ্চা কি রে, হাই তুলতে অসুবিধা হচ্ছে, লাগছে এখন কোথায়, গলায়? দুটো জোড়া লেগে যাচ্ছে গলার ভেতরটা। যাই হোক, গলা ব্যথা কাশি মোটামুটি সবার কম হয়ে গেছে, আর বাকি কমই আছে আগের থেকে। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে কালকে একটু সেরকমভাবে ভিডিও করতে পারিনি, আর কেন কি বেশ কিছুটা রান্না করতে হয়েছে, আর বেশ মানে একটু রান্না করেছে সেটাও ঠিক মতো দেখাইনি। বিরিয়ানি বানিয়েছিলাম, আলুর দম, পনির, পায়েস, স্যালাড, এই ছিল। আর হচ্ছে বিরিয়ানি নিয়ে কিছু কথা আমি বলবো যেটা পরে। এখন ব্রেকফাস্ট দিই, আর একটু পরে তোমাদের গিফট দেখাবো, তাই তো? গুড়টা কি বেশি হয়ে গেছে? হ্যাঁ, বাবাই খাচ্ছে পায়েস দিয়ে মুড়ি। জন্মদিনের দিন উইশ করেনি, আর জন্মদিনের আসেও নি, তার ক্ল্যারিফিকেশন দিতে আজকে এসছে। আজকে একটু ভয় ভয়, বাবা জন্মদিনের দিন ফোন করতে ভুলে গেছি, আর আসাও ভয়। আর ওটা কিন্তু তো সকাল থেকে বাধা হয়ে গেছে। হ্যাঁ, কোনো বছর এমনি হয় না, আর এবছরে আসতে পারেনি, ওর বরের একটু শরীরটা খারাপ ছিল বলে আসতে পারেনি। তো আজকে সেটাতে ক্ল্যারিফিকেশন দিতে এসছে। আর এখন রান্না করা হচ্ছে, মানে ডবল জন্মদিন, কালকে পাঠিয়েছি আর আজকে খাবে, মজার সব মানে চিন্তা ভাবনা করে এসছে। বছর এরকমই করবো, ফোনটা করবো কিন্তু আসতে পারবো না, পরের দিন। এখানে এটা না ফিশ বল ভাজছি, এটা আর এখানে দুধ গরম হচ্ছে বাবলুর, আর এখানে আছে চিকেন। কালকে আমি বাবলুকে কত মিস করেছি। বাবলু বলো, তুমি কালকে আসোনি দিদির হ্যাপি বার্থডেতে? কেন? কাজের জন্য? কি ঝাঁজ, ঘরে যাও, এখানে ঝাঁজ, ঘরে যাও। ভালো সাজিয়েছি, ভাগ্যিস গিফটটা দিয়ে দিয়েছিল আগের দিন। আরে আমি তো সত্যি এটাই ভেবেছি যে 3 তারিখে ওর সাথে দেখাও হবে না, ওই জন্য আমি আগে গিফটটা দিয়ে দিই। ঠিক সেটাই হয়েছে। দেখা হবে না কেন? আমি ভেবেছিলাম বাদশা ফির আসলে আমরা যাই না করব, সেটাও কিছু হ্যাঁ অনুষ্ঠান হবে কিনা, আর ঠিক সেটাই হলো, দেখাও হলো। মনে পড়ে নেগেটিভিটি। আমার ফোনের এটা খুব কালো লাগছে কেন বলতো, ক্যামেরার এটা পরিষ্কার করছি তাও হচ্ছে না ঠিক। দিদি তোমার জন্মদিন দুদিন পালন। রান্না হয়ে গেছে কমপ্লিট, এবার খেয়ে নি। আমার প্রচুর গল্প হচ্ছে, কাল থেকেই গল্প করে যাচ্ছি, আর ভিডিও খুব কম। চিকেনটা কেমন হয়েছে একবার দেখিয়ে দিই। ঠিক আছে, দারুণ হয়েছে। আর দেবো তোকে? মেটে দি না, হ্যাঁ মেটে দিয়েছি। হাড় দেবো? হ্যাঁ, কোথায় গেল? এই কোনায় ছিল বোধহয়। ঠিক আছে। কি করছো বলো, কি করছো? তুই মজা করোনি তো বাবু?
গোছাবো তাই বলছি। ফার্স্টেই দেখাবো আমার এবছরে যে প্রধান বছর, প্রধান তো প্রধান গিফট, সরি প্রধান বছরের গিফট। এই দুটো খুব ভালো হয়েছে। হ্যাঁ, নেক্সট চকলেটে ভরে গেছে। আচ্ছা, চকলেটের সেশন করিনি আমি। এই একটা, এইটা একটা চকলেট বিস্কুট, কুকিজ, চকলেট কুকিজ। এটা সিল্ক, ওরিও সিল্ক। এটা ডেয়ারি মিল্কের মিনিজ। দেখাবো ভেতরে, পরে দেখাও, আগে খুলে বার করো সব। এটা হচ্ছে আর কেক তো আছে, ওটাও মিষ্টি মিষ্টি। এটা ভালো দিয়েছে, এটা নতুন করেছে, এটা নতুন দিয়েছে। একটা খাওয়া হয়ে গেছে কেন? নর্মাল ক্যাডবেরির মতনই এইরকম করে। এই তো সবাই জানে, আমি আগের বারে দেখিয়েছিলাম এরকম একটা। খুলবো? এটা আর কি করবো, এইগুলো সিল্ক সব। এটা খাবি? খা একটা। ক্রিসমাসে আমরা চিনি লজেন্স পেতাম যেগুলো, ওই রকমই খেতে। ওই চিনি লজেন্সের তুলনা হয় না। এই তো গেল চকলেট পর্ব। এইটার সাথে এইটা আমি পেয়েছিলাম দুটো। এটা হচ্ছে একটা পারফিউম, এটা মেশো দিয়েছে, বড় মেশো। রাগ, গন্ধ কেউ পাবে না, খুলে দিয়ে খাবার কোনো। ওটাই খুলেছিলাম। ঝোলা আয়া আয়া। স্কার্ফটা খুব সুন্দর, খুব সুন্দর। এটা কানের দুল, চায়না। দেখাবো না খুলে। এগুলো আমার দিয়েছে বাবলুর মা, প্লাস ক্যাশ। মালামাল। এইগুলো হচ্ছে আমার দিদা দাদু দিয়েছে। এইটা, এই তিনটে দাদু দিয়েছে আর এটা দিদা দিয়েছে। ভালোই দিয়েছে, শীতকালে আর কিছু কিনতে হবে না, যা সব আছে। শেষ গিফটের খাজানা? আরো আছে নাকি? নেই। আর দাদু ক্যাশ দিয়েছে, সেটা